হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দিস ইজ পূর্ণতা ফ্রম পিটন স্টেট। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বার্থডের একটা সফট ফুড, যেটা সব বার্থডের জন্যই অনেক বেশি হেল্পফুল হবে, অনেক বেশি ভালো হবে। অ্যান্ড ফর দ্য ভেরি ফার্স্ট টাইম আমি আমার নিজের ভয়েস দিয়ে এরকম কোনো ভিডিও ক্রিয়েট করছি, সো প্লিজ পার্ডন মাই মিস্টেক্স। সো এই সফট ফুডটা বানানোর জন্য আমাদের লাগবে ছোলা, গম, ভুট্টা অ্যান্ড 3 রকমের ডাল। ডালের নেমগুলো আমি ক্যাপশনে মেনশন করে দেবো। অ্যান্ড এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমাদেরকে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আপনারা কোনো বাটি আর কাপ ইউজ করতে পারেন, আমি এখানে কাপ ইউজ করেছি। সো এভাবে আমরা ভিজিয়ে রাখবো 3 থেকে 6 ঘন্টার জন্য, অথবা চাইলে এর চেয়ে বেশিও আপনি ভেজাতে পারেন। তবে যদি একদিন হয়ে যায়, মানে 24 ঘন্টা যদি হয়ে যায়, তাহলে এটার বয়েল করার কোনো নিড নেই। এটা বয়েল ছাড়াই আপনি আপনার খেতে দিতে পারেন, কজ এটা তখন অলরেডি অনেকটাই সফট হয়ে যায়। সো এটা আমি ভিজিয়ে রেখেছি অলমোস্ট 6 ঘন্টার ডান। দেন আমি এটাকে বয়েল করে নিয়েছি। আর বয়েল করার পরে আপনাদের এভাবে ছোলার যে খোসাগুলো থাকে এগুলো ছাড়িয়ে তারপর দিতে হবে বাটকে, বিকজ অনেক সময় খোসার জন্য ওদের খেতে প্রবলেম হয়। দ্যাটস ওয়াই ওদের সুবিধার জন্য আমি খোসাগুলো ছাড়িয়ে তারপর প্রোভাইড করি। সো ইউ ক্যান সি মাই সফট ফুড ইজ ফুল রেডি টু সার্ভ। সো আমি এখন এই সফট ফুডটা নিয়ে ওদের কেজের দিকে যাচ্ছিলাম। অ্যান্ড যেহেতু আমি অলওয়েজ ওদের জন্য একটা সেপারেট বাটি ইউজ করি, ওদের পার্সোনাল যেটা, সো এটা দেখে ওরা অলওয়েজ চিনা যায় যে এটা ওদের বাটি অ্যান্ড ওদের ফুডই আসছে এটাতে। সো ওরা নর্মালি অনেক বেশি এক্সাইটেড থাকে খাওয়ার জন্য। অ্যান্ড এই সফট ফুডটা ওদের ওয়ান অফ দ্য মোস্ট ফেভারিট। তো আমি আর লেট করবো না, নাহলে আবার চিলাচিলি শুরু করে দিবে। সো আমি দিয়ে দিচ্ছি ওদের ফেভারিট ফুড ওদেরকে। অ্যান্ড জাস্ট সি ওরা কীভাবে ঝাঁপায় পড়ে এটার উপর। অ্যান্ড আমি বললাম যে ওদের অনেক বেশি ফেভারিট এই ফুডটা আসলে। অ্যান্ড নট অনলি কোকাচাইল, আমরা বাসায় নর্মালি যে বার্ডগুলা থাকে আমাদের, বাজরিকার, দেন ম্যাকাও, দেন লাভ বার্ডস, ওদের সবারই এই টাইপের সব বার্ডসদেরই এই সফট ফুডটা অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমি ওদেরকে ছোটোবেলা থেকেই এগুলা খাওয়ার জন্য অভ্যাস করিয়েছি। অ্যান্ড যাদের অভ্যাস নাই তাদের একটু টাইম লাগবে, বাট সবারই এটা অনেক ফেভারিট একটা ফুড হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বার্ডনাররাও এই হেল্পফুল ভিডিওটা পেয়ে যায়। সো আজকের মতো এখানে শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।